হ্যালো বার্ডস লাভার, বার্ডস কেয়ার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, সবাই জানেন এবার কতটা গরম পড়েছে। আর এই প্রচণ্ড গরমে আপনার বেবি প্যারট প্রায় অসুস্থ হয়ে পড়ছে, মুখ খুলে খুলে শ্বাস নিতে থাকছে, হাঁপাচ্ছে, আরও বিভিন্ন ধরনের সিমটমস দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এটাই বলবো যে বেবি প্যারটকে কোন বয়সে স্নান করাবেন, কখন কখন এদের স্নান করাবেন। আর আমি আজ আপনাদের একদম সামনে বেবি প্যারটকে স্নান করিয়ে দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন কীভাবে এদের স্নান করাতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি বুঝতেই পারছেন কি ভীষণ ইম্পর্ট্যান্ট হতে চলেছে আপনার বেবি প্যারটের জন্য, তাই আপনারা প্লিজ শেষ পর্যন্ত দেখবেন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি বার্ড সম্বন্ধিত কোনো প্রশ্ন করতে চান বা কেউ আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, তাহলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে ডিএম করতে পারেন। ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো ফ্রেন্ডস, এই টাইমে দেখবেন বেবি প্যারট খুব বেশি পরিমাণে তার ঠোঁট দিয়ে শরীরকে চুলকাতে থাকে, মুখ খুলে হাঁপাতে থাকে, চোখ বন্ধ করে মাঝে মাঝে ঝিমোতে থাকে। তো এই সব সিমটমসই শুধুমাত্র তাদের গরম লাগার জন্য হচ্ছে। তো এই সব প্রবলেমই সলভ হবে শুধুমাত্র তাদের স্নান করালে এদের শরীরে জার্ম মরে যাবে, চুলকানো বন্ধ হয়ে যাবে। আর সব থেকে বড় হলো, গরমের জন্য এদের শরীরে যে গুমোস ভাবটা হয় সেটা কমে যাবে, আর বেবি পাউডার খুব কুল ফিল হবে। এই সব কিছুই এভরিথিং আজ আমি ডিটেলসে বলবো আপনাদের। তো ফ্রেন্ড, সব থেকে প্রথমে আপনাকে ঘরের যে নর্মাল ফ্রেশ ওয়াটার আছে সেটা নিয়ে নিতে হবে। কেউ কেউ কী করেন, মাঝে মাঝে ফ্রিজের পানি দিয়ে স্নান করিয়ে দেন, ভাবেন ফ্রিজের পানি দিয়ে স্নান করলে হয়তো বেবি পাউডারের বেশি আরাম লাগবে। কিন্তু একদমই না, ফ্রিজের পানি দিয়ে কখনোই বেবি পাউডারকে স্নান করাবেন না। সবসময় ঘরের যে নর্মাল ফ্রেশ ওয়াটার আছে সেটা দিয়ে স্নান করাবেন। তো তারপর কি করবেন, সেই জলের মধ্যে কিছু নিমের পাতা ফেলে দেবেন এবং তারপর তাকে হালকা গরম করে নেবেন। যখন দেখবেন পানির কালারটা হালকা হালকা সবুজ হয়ে গেছে, তখন নামিয়ে ছাঁকনি দিয়ে জলটাকে ছেঁকে বের করে নেবেন। বন্ধুরা, নিমের পাতা দিয়ে স্নান করলে এদের শরীরে জার্ম মারা যায়। নিমের পাতা এক ধরনের অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। তারপর কি করবেন, আপনারা গাছে জল দেওয়ার জন্য যে স্প্রে ব্যবহার করেন সেই স্প্রেটা নেবেন। তো বন্ধুরা, আপনাদের একদম সামনে আমি বেবি প্যারটকে স্নান করিয়ে দেখাবো। তার আগে আপনাদের জানা উচিত বেবি প্যারটকে কোন বয়সে স্নান করাবেন। 3 মাসের উপর বেবি প্যারট হলে তাদেরই স্নান করাবেন। 3 মাসের নিচে যে বেবি প্যারট আছে তাদের কখনোই স্নান করাবেন না। তবে 3 মাসের উপরে যে বেবি প্যারট হয়ে যাবে তাকে এখনই স্নান করিয়ে দিন। অনেকে কী ভাবেন 3 মাস পরে, একটু পরে স্নান করাবো, কদিন পরে হোক তারপরে স্নান করাবো, সেটা করবেন না। কারণ এই গরমে বেবি প্যারটকে যদি স্নান না করান তাহলে বেবি প্যারটের অনেক বড় প্রবলেম হয়ে যাবে এবং এদের শরীরে আস্তে আস্তে গরম বেশি হয়ে যাবে এবং এদের সানস্ট্রোকও হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদের জানার দরকার, বেবি প্যারটকে কখন স্নান করাবেন। সকাল আর দুপুরের মাঝামাঝি যে টাইমটা হয়, মানে 11টা-12টার সময় দেখবেন হালকা হালকা রোদ আসে, তখন এই বেবি প্যারটকে স্নান করাবেন। এবং একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, স্নান করানোর পরে কখনো এদের ডাইরেক্ট রোদে রেখে শুকাবেন না। যেখানে দেখবেন হালকা হালকা রোদ এসে পড়েছে সেখানে কমসে কম 40 থেকে 45 মিনিট এদের রেখে দেবেন। তাহলে আস্তে আস্তে এদের শরীরটা শুকিয়ে যাবে। আর শুকিয়ে যাওয়ার পর এদের ঘরের এমন একটা নর্মাল প্লেসে নিয়ে রাখবেন যেখানে টেম্পারেচার খুবই কম না, খুবই বেশিও না, মানে নর্মাল একটা টেম্পারেচার হবে, সেখানে নিয়ে রাখবেন। তাহলে এরা আস্তে আস্তে কুল ফিল করবে এবং একসময় ন্যাচারাল যে টেম্পারেচার আছে ঘরের সেটার সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করিয়ে নেবে। তো বন্ধুরা, নিমের জল যদি না করতে পারেন তাহলে কি করবেন, হলুদ জল দিয়ে ওদের স্নান করতে পারেন। আসুন দেখিয়ে দিই আপনাদের হলুদ জল কিভাবে বানাবেন এবং কিভাবে এদের হলুদ জল দিয়ে ডাইরেক্ট স্নান করাবেন। বন্ধুরা, প্রথমে এরকম একটা বাটিতে ফ্রেশ ওয়াটার নিয়ে নেবেন। তারপর তার মধ্যে এই যে হলুদ দেখতে পাচ্ছেন, এই হলুদের 1 চামচ এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে জিনিসটাকে ভালো করে গুলে নেবেন। তারপর বন্ধুরা, এমন একটা স্প্রে নিয়ে নেবেন। দেখবেন আপনারা বাড়িতে যে গাছে জল দেন যেরকম স্প্রে, ঠিক এমন একটা স্প্রে নিয়ে নেবেন। স্প্রেটাকে খুলবেন, দেখিয়ে দিচ্ছি আমি কেমন করে খুলবেন। তো এভাবে খুলে স্প্রের মধ্যে আস্তে আস্তে করে হলুদ জলটা ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পরে একটা জিনিস ধ্যান রাখবেন বন্ধুরা, স্প্রের মুখটা যেন টাইট থাকে। যদি লুজ থাকে তাহলে দেখবেন ঠিক এমন সোজা সোজা জল যাবে। তো এটা বেবি প্যারটের শরীরে লাগলে তার ব্যথা লাগতে পারে। তো এইভাবে টাইট করে নেবেন এবং এবার দেখুন যেভাবে ফোয়ারার মতো জল যাচ্ছে ঠিক সেভাবে ফোয়ারার মতো জলটা যাবে। এভাবে টাইট করে তারপরে বেবি প্যারটকে আস্তে আস্তে তার সারা শরীরে স্প্রে করবেন। তবে খেয়াল রাখবেন বেবি প্যারটকে মাথা বাদ দিয়ে স্প্রে করাবেন। তাহলে সবথেকে বেটার হয় যদি পেছন দিক থেকে স্প্রে করান, তাহলে তাদের মাথায় লাগার সম্ভাবনাটা কম হয়। পেছন দিক দিয়ে স্প্রে করার চেষ্টা করবেন। আর যদি না পারেন তাহলে মাথাটাকে বন্ধ করে সারা শরীরে স্প্রে করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, দেখলেন কিভাবে এদের স্প্রে করাতে হয় এবং কিভাবে হলুদ জল মিশিয়ে এদের স্প্রে করাবেন। তারপরে কি করবেন, হলুদ জলটা একদম বের করে নেবেন, যে স্প্রে থেকে বের করে স্প্রেটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে একটা ফ্রেশ ওয়াটার সেই স্প্রের মধ্যে ঢেলে দেবেন। এই যে আমি হলুদ জলটা বের করতে এই কারণেই বলছি, বেবি প্যারটের শরীরে যদি হলুদ জল লেগে থাকে তাহলে তার শরীরের যে পালকের কালারগুলো আছে সেগুলো হলুদ হলুদ হয়ে যাবে। তাই
হলুদ জল দিয়ে স্নান করার পরে ফ্রেশ ওয়াটার দিয়ে হালকা হালকা করে এদের স্প্রে করে দেবেন। তাহলে যে হলুদের ভাবটা আছে সেটা আস্তে আস্তে কমে যাবে এবং এদের শরীরের পালক আছে কালারটা নষ্ট হবে না। তারপর কি করবেন বন্ধুরা, এদের 40 থেকে 45 মিনিট এমন একটা জায়গায় নিয়ে রাখবেন যেখানে হালকা হালকা রোদ আসছে। যখন দেখবেন আস্তে আস্তে শুকিয়ে গেছে এদের শরীর, তখন এদের একটা ঘরের নর্মাল প্লেসে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের সমস্ত রকম জিনিস দিয়ে দেখাতে পেরেছি কীভাবে এদের স্নান করাবেন। একদম লাইভে আজকে দেখালাম কীভাবে স্নান করাবেন। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে বেবি প্যারটকে স্নান করাতে হয়। একদম আমি আপনাদের সামনে দেখিয়ে দিলাম, একদম লাইভে দেখিয়ে দিলাম কীভাবে বেবি প্যারটকে স্নান করাতে হয়। এভাবে স্নান করালে আপনার বেবি প্যারট খুবই ভালো থাকবে। এই গরমের দিনে অন্তত সপ্তাহে অন্তত 1 থেকে 2 বার এদের স্নান করাবেনই। না হলে এদের শরীরে অনেকটা গরম ফিল হবে এবং এদের শরীরে অনেক প্রবলেম সৃষ্টি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শুভরাত্রি।